আমি এবার আপনাদের এই তানিশার জন্মদিনে আপনাদেরকে নিয়ে যাব আমাদের গ্রামে। আর আমাদের গ্রামে গেলেই দেখতে পারবেন পশু চিকিৎসক কিভাবে ছাগলকে ইনজেকশন দেয়। পশু চিকিৎসক ছাগলকে ইনজেকশন দেয় না? কি বন্ধুরা, দেয় না? যখন ছাগলকে ইনজেকশন দেয় পশু চিকিৎসক, তখন ছাগল পায় ভয়। আর ছাগল ভয় পায়, ছাগলের চেহারাটা হয়ে যায় কেমন করে? ছাগলের চেহারাটা হয়ে যায় এবার পশু চিকিৎসক আরো সামনের দিকে এগিয়ে আসলো। সামনের দিকে এগিয়ে এসে ক্যান্সারে মেরে মেরে তার আগে ছাগল আরো ভয় পাইল। ছাগল ভয় পাইয়ে ছাগলের চেহারাটা ভেঙে গেল। আমার বাসায় তুহিনের বাসায় নিয়েছে তো। এবার পশু চিকিৎসক আরো সামনের দিকে এগিয়ে আসলো। এগিয়ে এসে ছাগলের ইনজেকশনটা পুশ করে দিল। পুশ করে দেওয়ার সঙ্গে সঙ্গে পেন ড্রাইভটা নিয়ে আপনাকে ফোন দিব, দিয়ে আপনি দরজার মুখ খেয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ। কেমন লাগছে? এবার আমি নিয়ে যাবো আমাদের একদম ডাইরেক্ট বাড়িতে। আর বাড়িতে গেলেই দেখতে পারবেন যে মুরগি ডিম পাড়ার আগে ডাকাডাকি করে না? যখন ডাকাডাকি করে তখন আমাদের মাগুরের একটা পাপ এনে দেয়, মুরগি ওখানে বসে আসতে করে ডিমটা পেড়ে দেয়। যখন ডিমটা পেড়ে দেয় তার আগে একটা ডাক দেয়। ডাকটা ঠিক এরকম। এইবারে ডিম পাড়া হয়ে গেল, মনের আনন্দে উড়ে গেল। মনের আনন্দে উড়ে গিয়ে ওই মুরগি জোরে করে একটা ডাক দিল, ঠিক এমনটি করে। এবার মুরগির ডাক শুনে মোরগ দূর থেকে দৌড়িয়ে আসলো। কোন মোরগটি? যে মোরগটি সকালবেলায় আমাদের ভাঙিয়ে তোলে। আচ্ছা, একটা মোরগ, ছোটবেলা মোরগ, ও দৌড়িয়ে আসলো। ও দৌড়িয়ে এসে ডাকটা দিল ঠিক এমনটি করে। আরে বড় মোরগের ডাক শুনে দূর থেকে একটা ছোট মোরগ দৌড়ে চলে এসে। ছোট মোরগ আবার ডাকতে পারে না, বড় ভাইরা ডাকে, এই ডাকাডাকি দিয়ে ওই ডাকার জন্য প্র্যাকটিস করে আর কি। পারে না, একদম ছোট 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 কিছু ওঠে নাই, ও পারে না, ও চেষ্টা করে, ও বলে কোন একটু বন্ধুরা আমার গান বাড়ি যে তোমরা করে তার জন্য ঘটনা কি যেটা কালি হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এইবার হচ্ছে আচ্ছা এখন আমি মনে করেন যে সংসদে আছি। কোথায় আছি? সংসদ। তো সংসদ অধিবেশন চলতেছে। এক এমপি সাহেব বারবার হাত তুলতেছেন, উনি কিছু বলতে চায়, কিন্তু মাননীয় স্পিকার ওনাকে সুযোগ দিচ্ছেন না। মাননীয় স্পিকার ঢাকা নেবো, ঢাকা নেবো, সিলেট নেবো, রাশিয়া নেবো। এটা জোরে করে গেল, এটা জোরে করে গেল, জোরে করে গেল, জোরে। তো কিভাবে ওই বক্তব্য উপস্থাপন করছে এটা ছিল দেখার বিষয়। মাননীয় স্পিকারের ভাবটা ছিল এরকম। এবার আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন টাঙ্গাইল সাব ডিভিশনের সামরিক বিভাগুল্লাহ ধল্লা বল্লা সবল্লা শ্রীপুর গোবিন্দপুর নারায়ণপুর রামচন্দ্রপুরে মাননীয় এমপি জনাব মোহাম্মদ হিকমতুল্লাহ ওরফে টেবা খান। টেবা খানের বয়স আমার প্রায় 60 থেকে 65। টেবা খান তো বসেছিল দলন্ত দাঁড়াই গিয়ে বলতেছে টেবা খানের ছেলে এরকম।
আপনাকে অনেক ধন্যবাদ এই কথা বলার করে দেওয়ার জন্য মাননীয় স্পিকার। মাননীয় সাংসদ মূল বক্তব্যে আসেন, আপনার সময় 2 মিনিট। ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি ধন্যবাদ জানাই আমার এলাকার জনগণকে যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে মহান সংসদে পাঠিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই মাননীয় স্পিকার। মাননীয় সাংসদ মূল বক্তব্যে আসেন, আপনার সময় 2 মিনিট। ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি ধন্যবাদ জানাই রেডিও টেলিভিশনের সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দদেরকে যারা আমাকে ধারণ করছে, কালকে বিভিন্ন চ্যানেলে আমাকে দেখাবে, তাদেরকে ধন্যবাদ জানাই মাননীয় স্পিকার। মাননীয় সাংসদ মূল বক্তব্যে আসেন, আপনার সময় শেষ। ধন্যবাদ মাননীয় স্পিকার। অনেক কথাই বলতে চাই কিন্তু এই সংসদ আসলে কথা নিয়ে বেলি ভুলে যায়। আপনি বসেন, আপনার সময় শেষ। কে কথা বলেন? আপনি বসেন, আপনার সময়। ধন্যবাদ। প্লিজ আমাকে আরেকটু বলার টাইম দেন। আপনি বসেন, আপনার সময়। প্লিজ আমাকে আরেকটু বলার টাইম দেন। আপনি বসেন, আপনার 2 মিনিট। প্লিজ আমাকে আরেকটু বলার টাইম দেন। অনেক কথা বলতে চাই কিন্তু এই সংসদে আসলে কথা নিয়ে বেলি ভুলে যায়। আপনি বসেন, আপনার 2 মিনিট। প্লিজ আমাকে আরেকটু বলার টাইম দেন। আপনি বসেন। আমার এখানে সমস্যা, আমার এলাকায় গ্যাস, পানি, বিদ্যুৎ। কি হলো? মাননীয় মাইক্রোফোন অফ করে দিয়েছে, মূল কথাই বলে না। আমাদের দেশে শিক্ষিত হবে, কথাই না বলা হয়, কাজে বড় হবে। প্রিয় বন্ধুরা, আজকে আমার স্নেহের ছোট ভাই তারেকের মেয়ের জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা এখানে অ্যাটেন্ড করেছেন, অনেক ভালো লাগছে। আজকে আমরা সম্পূর্ণ ইন্টারেস্টিং একটা পর্ব উপস্থাপন করব, সেটা হচ্ছে শুটিং কিভাবে হয়। আমরা শুটিং এর পর্বগুলো এখানে করে দেখাবো, আপনারা উপস্থিত থাকবেন। আর যারা খাওয়া দাওয়া করেননি তারা আপনারা খাওয়া দাওয়া করবেন। আর এদিকে আমাদের শুটিং এর পর্ব বা কাজ যা রয়েছে এগুলো আমরা করে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারেক, তুমি কোথায়? তারেক আমার কাছ থেকে জাদু শিখেছে, ম্যাজিক শিখেছে। আসলে যেগুলো শিখেছে সব বৈধ। বৈধ কিরকম? আমরা এমন কিছু করবো না আমাদের সবাইকে মরতে হবে একদিন। আমরা এমন কিছু করব না যেটা করলে পাপ হবে, যেটা করলে আমাদের স্রষ্টার কাছে, মহান আল্লাহর কাছে আমরা জবাব দিতে পারবো না। এমন কোনো কাজ আমরা কখনো কেউ করবো না, নাকি বলেন? ও যেটা শিখেছে এটা হ্যান্ড পিস, এটা ইন্টারেস্টিং, এটা মজাদার, এটা যে কোনো পরিবেশে যে কোনো সমাজে এটা প্রেজেন্টেশন করা যায়। মানুষ শুধুমাত্র এটা আনন্দ দিতে পারবে এটা দিয়ে, এবং এটা দিয়ে কিছু শিক্ষা দিতে পারবে। তাছাড়া এটা কুফরি কালাম কিছুই না। তারেকের জন্য আপনারা দোয়া করবেন, তারেকের মেয়ের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন এই শুভ প্রত্যাশা করছি, এবং সকলকে উদ্দেশ্য করে একটা জোরে করতালি আপনাদের কাছ থেকে পেয়েছি।